ওকে, এটা হচ্ছে সেই স্টিমটা, গরমটা, স্টিমটা ধোয়া উঠতেছে। ও ভাই, ব্যাপক গরম হয়েছে। হ্যাঁ, ধোয়া বোঝা যাচ্ছে। আপনারা যদি এরকম এক্সপ্রেসো কফি মেকার একটা পারচেস করে নেন, সেক্ষেত্রে চা কফি থেকে শুরু করে প্রায় সবকিছু আইটেম কিন্তু একটার ভেতরেই করতে পারবেন। দুধ চায়ের কিন্তু দাম আবার বেশি, আরো 5 টাকা বাড়বে। ঠান্ডা হয়ে গেছে, চাইলে কিন্তু এখান থেকে আবার এটাকে রিহিট করা সম্ভব। চিনি দিয়ে দেই আমরা। ফোমটা আসতেছে, দেখেন। কারখানা থেকে নেবেন অথবা আমাদের শোরুম দেখে নেবেন, সুযোগ থাকবে, কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে একটা বিজনেস আইডিয়া শেয়ার করবো আজকে। আমরা যে আইটেমটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে এক্সপ্রেসো কফি মেকার। শুধুমাত্র কফি তৈরির জন্য না, চা যদি তৈরি করতে চান, চায়ের বেশ কয়েকটা প্রকারভেদ হয়। স্টিম করার জন্য, গরম করার জন্য। বর্তমানে আপনারা যদি কেউ গ্যাসের উপরে ডিপেন্ডেবল থাকেন, বিজনেসের উপরে, তো সেক্ষেত্রে কিন্তু গ্যাসের প্রচুর দাম বাড়ার কারণে কিন্তু এই আইটেমটা থেকে অনেকে বিজনেস গুটিয়ে ফেলতেছেন। বাট আপনারা যদি এরকম এক্সপ্রেসো কফি মেকার একটা পারচেস করে নেন, সেক্ষেত্রে চা কফি থেকে শুরু করে প্রায় সবকিছু আইটেম কিন্তু একটার ভেতরেই করতে পারবেন। আমরা আজকে ফারাজ কর্পোরেশনের নিজস্ব শোরুমে আছি। এই শোরুমে কিন্তু ওনারা এই প্রোডাক্টগুলো পুরা 5-6 বছর ব্যাপী বিক্রি করে আসতেছে, যার রেগুলার কন্টেন্ট আমাদের এই চ্যানেলে আপনারা অ্যাভেলেবল পাবেন। আজকেও তার ব্যতিক্রম না। আব্দুল্লাহ ভাই আমাদের সাথে আছেন। আব্দুল্লাহ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এই আইটেম নিয়ে তো অনেকেই বাংলাদেশে অলরেডি বিজনেস করতেছে। আমাদের আল্লাহর রহমতে এই আইটেম যে পরিমাণে প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে, আপনার সারা বাংলাদেশে আমাদের অনেক মেশিন আছে। আমাদের যে কোনো 5-6টা মডেল এখন দেখতেছেন। আমাদের ধীরে ধীরে আস্তে আস্তে 2টো 3টে 4টে করে আজকে 6টা পর্যন্ত মেশিন আমরা বাজারজাত করতে পারছি। তো ভাই সব মেশিনে আল্লাহর রহমতে মানে যারাই নিচ্ছে না কেন, তারা বিজনেস করতেছে। আচ্ছা, আসলে এটা প্রপার বিজনেস করার মতো একটা জিনিস। তো আমরা ভাই আজকে মোটামুটি কি দেখাতে যাচ্ছি, আর মান্থলি এটা থেকে আসলে কেমন টাকা আর্ন করা যায়? বিভিন্ন ক্যাফেটেরিয়া এক্সট্রা একটা আর্নিং সোর্স, কিংবা যারা বেকার আছেন যদি এই আইটেমটা করতে চায়, পূর্বে যারা ব্যবসা করতেছে অলরেডি গ্যাসের উপর ডিপেন্ডেবল, জ্বালানির উপর ডিপেন্ডেবল, তারা যদি এখানে আসে কতটুকু লাভবান তারা হতে পারবে, একটু ডিটেলস বলবেন। আচ্ছা, এখন প্রথম কথায় আসি ভাই, আসলে গ্যাসের যে ব্যাপারটা, একটা মুদি চায়ের দোকানে মোটামুটি সারাদিন যদি মনে করেন আপনার, আমরা একটা অন এভারেজ ক্যালকুলেশন করে 10 ঘন্টা কিন্তু মনে হয় তার মাসে 4টা তার মিনিমাম গ্যাস সিলিন্ডার লাগে, সেখানে আবার সেক্ষেত্রে সে তার করতেছে আলাদা করে, তার পাতিলা রাখতে হচ্ছে, কেটলি রাখতে হচ্ছে, দুধের জন্য আলাদা অ্যারেঞ্জমেন্ট, সব আলাদা অ্যারেঞ্জমেন্ট রাখতেছে। কিন্তু আপনি একদিন চিন্তা করেন, যদি সব কিছু একসাথে করতে পারি, তাহলে কিন্তু আমার কস্ট সেভ হলো, আমার পরিশ্রমও সেভ হলো, তারপরে হচ্ছে জায়গা অল্পতে হয়ে গেল, অল্পর মধ্যে হয়ে গেল, আমি আইটেম বেশি করতে পারলাম। ওকে, তো আজকে তো একটা মেশিন রাখছেন অলরেডি, আপনাদের রয়্যাল স্টারের প্রোডাক্ট। এটার ভিতরে কি আজকে কিছু কাজ করে দেখানো যায়? জি জি অবশ্যই। আমি এখানে প্রথমে আপনার রং চা বানায় দেখাই আগে, তারপর হচ্ছে পাশাপাশি আর কি কি বানানো যায় ডিটেলস আগে কথাও বলবো, দাম থেকে শুরু করে সবকিছু, এমনকি গ্যারান্টিটাও বলে দিই। জি জি অবশ্যই। ঠিক আছে, তো চলেন আমরা সর্বপ্রথম মেশিনটা দেখে নেই। এটা হচ্ছে রয়্যাল স্টার। এটা কত লিটারের ভাই? আমাদের এই মেশিনটা রয়্যাল স্টারের মানে ব্ল্যাক স্টার, রয়্যাল স্টারের ব্র্যান্ড, ব্ল্যাক স্টার মডেল। এটা হচ্ছে আপনার 30 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, ঠিক আছে। কত লিটারের সাইজ আছে সেটা আমরা জানবো। তো প্রথমে আমরা পানি দিয়ে নিচ্ছি, তাই তো? জি, আমরা যতটুকু দেখেন এখানে আমরা মোটামুটি আধা কেজির মতো পানি নিয়ে নিচ্ছি। ওকে, ইনস্ট্যান্ট হিট হয়ে যাবে তো? মানে চা খাওয়ার জন্য কিন্তু প্রচুর হিট প্রয়োজন। এখানে এখন যে আপনি নিজে হাত দিয়ে ধরে দেখেন তো পানিটা কিরকম আছে। এটা তো ঠান্ডা পানি এখন নরমালি। হ্যাঁ, আমি এখন করবো কি, এই মেশিন অলরেডি আমরা প্রেসার করে রাখছি, প্রেসার উঠে মানে ফুল প্রেসার করে রাখা। দিনের শুরুতে একবার প্রেসার করতে হবে। কেমন সময় লাগে এতে? এতে মেশিন ভেজে আপনার সময় লাগে কোনটা 50 থেকে 1 ঘন্টা 20 মিনিট পর্যন্ত লাগে। ওকে, দেখা যায় দোকান এসে গুছাইতে মেশিন রেডি। প্রথমে দেখে যে প্রেসারটা, হ্যাঁ ওকে, এটা হচ্ছে সেই স্টিমটা, গরমটা, স্টিমটা। এই যে এখানে আমরা আস্তে আস্তে ধরে ধরে ধোয়া উঠতেছে। বাইরে থেকে ধরে দেখেন কতটুকু গরম হয়েছে। ও ভাই, ব্যাপক গরম হয়েছে। ঠিক আছে, আমরা আর একটু গরম করি, যে আরো গরম, সমস্যা নেই। এখন যদি এখানে আমরা একটু কাঁচা পাতির চা করতে চাই, রং চা, তো আমি এখন আসলে রং চা করে দেখাই আপনাকে। এই যে দেখেন কাঁচা পাতি দিলাম আমরা, মোটামুটি একটু বেশি পরিমাণ যাবে, তারপর কালার হইতে হবে। ওকে, দিয়ে দিব। ঠিক আছে, এখন দিয়ে দিব চিনি দিয়ে দিব। ঠিক আছে,
যারা আছে রং চারা পছন্দ করেন চায়ের জন্য আপনারা চাইলে অনেকে টি ব্যাগ ইউজ করতে, নরমালি টি ব্যাগ ইউজ করতে, তখন শুধু পানি গরম করে দিলেই হলো। শুধু পানি গরম করে দিতে হবে। দেখেন একদম ধোয়া ওঠা গরম, দেখেন কত দ্রুত কালারটাও চলে আসছে। ধোয়াটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, ধোয়া বোঝা যাচ্ছে। এখানে কিন্তু একটু ফ্যান আউট ফোম হয়ে গেছে অনেকটা, দেখেন। ঠিক আছে, পানি যথেষ্ট গরম হয়েছে। আপনার নর্মালি যে আপনার কেটলিতে যে পরিমাণ গরমটুকু হয় সেই পরিমাণ গরম কিন্তু আপনি এই মেশিনের মাধ্যমে বানাতে পারবেন। আচ্ছা, এখন ধরেন এটা রং চা হয়ে গেছে, জি 1 কাপ করে যদি আপনি বিক্রি করেন মিনিমাম 10 টাকার নিচে কিন্তু এখন বাংলাদেশে কোনো রং চা নাই, জি আমরা যতদূর জানি। তো সেক্ষেত্রে এখন এটা যদি কাপ অনুযায়ী বিক্রি করেন, আপনার এখানে কিন্তু রং চার একটা আইটেম অলরেডি হয়ে গেল। আপনারা ছেঁকে কাস্টমারকে দিয়ে দিবেন, কিংবা টি প্যাক যদি চান শুধু গরম পানি করবেন, টি প্যাকেও দিতে পারবেন। আচ্ছা, এটা ওয়েস্ট করবো না, আমি এটা আপনাকে ইয়ে করবো। আচ্ছা, এখানেই যদি আবার দুধ চা কেউ করতে চায়, কনডেন্সড মিল্ক কিংবা দুধের সাথে মিক্স করে দুধ চা করতে চায়, জি অবশ্যই সেটাও করতে পারবে। আমি আসলে দেখাচ্ছি ওখানে কয় টাকা খরচ হয়েছে এবং আপনি কয় টাকা এখন বিক্রি করতে পারবে। ঠিক আছে, দেখেন আমরা যদি খরচ ধরেন আপনার চিনির পেছনে ধরলাম আমরা 5 টাকা, আর পানি আর চাপাতি মিলে আর 5 টাকা, 10 টাকা, এখানে কিন্তু 40 টাকা, মানে 30 টাকাই লাভ। আরেক কাপ কিন্তু আছে, আরেক কাপ আছে, মানে হিসাবে 40 টাকাই লাভ। মোটামুটি আপনার 70% অলমোস্ট খরচের থেকে 70% বেশি প্রফিট কিন্তু করা সম্ভব। ওকে, এবার আমরা দুধ চায়ে চলে যাই। এগুলো হচ্ছে আপনার, আমরা বললাম ওয়েস্ট করবো না, তো আমরা এটাতে আপনার দুধ ঢেলে দিয়ে। আচ্ছা, আমরা শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটা করা, নরমালি আমাদের এটা নষ্ট করার কোনো মন মানসিকতা নাই, এই কাজটা দেখানোটাই আমাদের মূল উদ্দেশ্য। আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অপচয় কেউ আমরা করতে চাই না। রং চায়ের জিনিসপত্র তো হয়েছে, এখন আমি দুধ দিব। আচ্ছা, তো ধরেন আমি এখানে দুধে আর 10 টাকা খরচ করলাম, 10 টাকা দুধে 10 টাকা 15 টাকা দুধই খরচ করে দেখলাম। হ্যাঁ, ওকে, 15 টাকার মধ্যে 2 চামচ দুধ। হ্যাঁ, এখন দেখেন, এবার দুধ চায়ের দেখেন যত নাড়া তত কিন্তু দুধ চায়ের কালারটা ভালো আসবে। আলাদা করে নাড়তে হবে না, এটাই একবারে তৈরি হয়ে যাবে, একবারে হয়ে যাবে, এটা একবারে হয়ে যাবে। সহজ ব্যাপার একদম। আচ্ছা, প্রেসার বাল্বটা কি ইটালিয়ান? জি জি, প্রেসার বাল্ব ইটালিয়ান। আপনার যে সুইচটা আছে সেটা হচ্ছে কোরিয়ান। দেখেন এখন হচ্ছে আমরা এটাকে মিক্স করলাম, এখন যাদের ফেনা দরকার, হ্যাঁ একটু ওপর নিচ করতে থাকলে এটা কিন্তু আস্তে আস্তে আরো কোয়ান্টিটিতেও বেড়ে যাবে, তখন একটা ফ্যানাও তৈরি হয়ে যাবে। ওকে, গুড। বাহ বাহ বাহ, দেখেন কি পরিমাণ হয়েছে, অসাধারণ, চমৎকার। দেখেন, ওকে, ফেনা কিন্তু হয়ে গেছে। এখন যদি আমরা দুধ চায়ের কিন্তু দাম আবার বেশি, আরো 5 টাকা বাড়বে। দেখেন, তো আরো হিসাব যদি করি, আমরা ঢাললাম না, মোটামুটি আপনার মনে করেন যে 70% প্রফিট করা সম্ভব। আচ্ছা, কফির জন্য কি এই মেশিনটা ভালো হবে? যেমন কফির জন্য তো একটু ফোম লাগে, কফির ফ্লেভারটা আরো বেশি করা হইতে হয়, মিক্সটা ভালো হইতে হয়, সেটা কি হবে? অবশ্যই এই মেশিনের মাধ্যমে, এই মেশিনের আসলে মেইন কাজটা হচ্ছে যে পানিটা বা যে প্রেসারটা, আমরা যেটা বলি ধরেন আপনার দুধ চায়ের যে ইনগ্রিডিয়েন্টসটা, অরিজিনাল যে স্বাদটা এই মেশিনের মধ্যে বের হয়ে আসে। সেটা কিভাবে? এর ভিতরে যে পানির যে স্টিমটা থাকে, নর্মালি আমরা যেরকম আপনার কেটলিতে যে পরিমাণ ইয়েটা হয়, মানে প্রেসারটা হয়, হিট হয়, প্রেসার হয় বা ফেনাটা হয়, এর থেকে বেশি ভালো হয় এটাতে। এই নলের মাধ্যমে আপনি চাইলে আলাদা করে ফোম বানাতে পারবেন। ফোম বানানো আমি আপনাকে এর আগে 2বার দেখাইছি, এই দেখেন আবার দেখাই। মানে ঠান্ডা হয়ে গেছে, চাইলে কিন্তু এখান থেকে আবার এটাকে রিহিট করা সম্ভব, গরম করা সম্ভব, ফেনা করা সম্ভব, সব করাই সম্ভব। ওকে, ঠিক আছে। তো আমরা কি এখন একটু কফিটা করে দেখাবো? জি, আমি তো এখন আপনার কফি করে দেখাচ্ছি। তো এবার আমরা কফির জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি এখানে আপনার বেশি না 3 কাপ পরিমাণের মতো বা 2 থেকে আড়াই কাপের মতো আপনার পানি নিচে অল্প মানে দেখাবো। আচ্ছা, বেশি ওয়েস্ট করবো না। আপনার দুধ দিয়ে দিলাম, ধরেন 10 টাকা দুধ দিয়ে দিলাম। ঠিক আছে, 10 টাকা দুধ দিলাম, চিনি দিয়ে দিই আমরা, একটা কফি দিব। ওকে,
অনেকে যদি চাই এটা নেড়ে ইয়া করতে তো সেটাও সম্ভব, নেড়ে করে এটা ভালো হয়, আপনার কালারটা বোঝা যাবে যে আর লাগবে কিনা। আরেকটা দিয়ে দিবেন নাকি? হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি, আরেকটা দিয়ে দিই, যেহেতু আমরা ফ্যান আর করে দেখাবো, কফিটাও যেহেতু করবেন আপনারা, করতে পারবেন রেগুলার। দেখেন 25 টাকার মতো খরচ করলাম সর্বোচ্চ। তো এবার আমরা চলে যাই স্টিমে, স্টিম মেশিনে, ঠিক আছে। দেখেন গরম তো হচ্ছেই, সাথে সাথে কিন্তু ফ্যানও আসতেছে, আর এটা যত নাড়া দেওয়া হবে, যতক্ষণ নিচে রাখা হবে, এটা কিন্তু বাড়বে বাড়বে, বই কি কমবে না। দেখেন এই যে এখন ফ্যান এখন হচ্ছে এটার ভেতর থেকে সেই ফেনা যেটা চাই, ফোমটা আসতেছে। দেখেন ও মাই গড, তো ভাই যার ভরে ফেলবেন নাকি আপনি? না না ভাই আর দেখছেন অসাধারণ। মোটামুটি তার মানে 25 টাকা খরচ। আপনি যদি মনে হয় কফিতে 20 টাকার নিচে অটোমেটিকটাও পাওয়া যায়, অটোমেটিক যেটা ভেন্ডার মেশিনে বলে, হ্যাঁ সেটাও পাওয়া যায় না 20 টাকার কমে। হ্যাঁ, তো 20 টাকাও পাওয়া যায় না, 30, 40, 50 টাকা লাগে। এখন আমরা এটা দেখেন যা আপনার 2 কাপ অলরেডি হয়ে গেছে, আর এই জায়গায় আরেক কাপ করে ফেললাম, 3 কাপ, 20 টাকা 60 টাকা, 25 টাকা খরচ, 60 টাকা বিক্রি, 35 টাকায় লাভ, 35 টাকার মতো প্রফিট হয়ে যায়। আচ্ছা, কয়টা সাইজ আছে মেশিনে, ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইস? আমি এবার আপনাকে এটা আসছে মানে এর ডিটেইলসে বলতে হবে আপনাকে। রিজনটা হচ্ছে এখন আসলে বাজারে অনেক ধরনের মেশিন পাওয়া যায়, তো সবচেয়ে বড় কথা কেন আমাদের মেশিনটা নেবেন, হ্যাঁ অন্যান্য মেশিন কেন নেবেন না? প্রথম কথা হচ্ছে যদি কোনো ঝামেলা হয়, ওয়ারেন্টি গ্যারান্টি আওতা যেগুলো পড়বে সেগুলো আমরা নিজস্ব কারখানাতে তৈরি করে দিতে পারবো। আচ্ছা, যদি কারো যদি প্রয়োজন হয় এসে আমার কারখানা থেকে নেবেন অথবা আমাদের শোরুম দেখে নেবেন, দুটোই আপনাদের জন্য সুযোগ থাকবে, কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো। এবার আসছে হচ্ছে আমাদের মোট কয়টা মডেল বা কয়টা ভেরিয়েন্ট আছে গুলো বলে দিব, এবং সেটা ভেরিয়েন্টটা বলে দিব, মানে প্রাইসটা সব বলে দিব। আমাদের কাছে 20 সিরিয়ালের 3টা সেগমেন্টের আছে এখন। আচ্ছা, আসলে সেগমেন্টে করার রিজনটা কি সেটা একটু বলে নিই। সেগমেন্ট করার রিজন হচ্ছে অনেকে একটু কম, মানে দেখা যাচ্ছে যে একটু কম দামের মধ্যে ভালো জিনিস চাচ্ছে, আমার অনেকে বলছে ভাই আমার এটার মধ্যে আর একটু ভালো জিনিস দরকার, এর জন্য আমরা একটা সেগমেন্ট নিয়ে যাবো। আমাদের প্রথম সেগমেন্ট হচ্ছে স্টেনলেস স্টিল। হ্যাঁ, আর আজকে আরেকটা কথা বলে নিই, আমাদের মানে যে মেশিনগুলোর দাম বলবো এগুলো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কিন্তু অর্ডার করতে গেলে আবার কনফার্মেশন বা বুকিং মানি দিতে হবে। সেক্ষেত্রে আমাদের স্টেনলেস স্টিল মেশিনের দাম পড়বে আপনার 15,000 টাকা। এই মেশিনে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ঠিক আছে, পার্টস যদি কোনো ঝামেলা হলে সেটা আমরা সার্ভিস বা গ্যারান্টির মধ্যে যা থাকবে সেটা আমরা দিয়ে দিব। ওকে, এটা হচ্ছে এসএসএরটা। জি, এসএসএরটা 20 লিটার, 20 লিটারের মধ্যে এটা হচ্ছে রেড রোজ। রেড রোজ আমাদের আগে একটা মডেল ছিল, আমরা এটার মধ্যে রিলঞ্চ করেছি আমরা। এটার প্রাইসটা পড়বে 18,000 টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়বে 18,000 টাকা, 2 বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, আপনার এটা তো মনে করেন যে উন্নত মানের কয়েল, এগুলো সবই ব্যবহার করা হয়েছে। আর সুইচটা কোরিয়ান ব্যবহার করা হয়েছে, এটা মিডিয়াম পিসিসি সুইচ ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, এরপরে হচ্ছে একটু ভালো আর একটা আপার সেগমেন্ট রেড রোজ গোল্ড। এটার প্রাইস পড়বে আপনার 20,000 টাকা। 20,000 টাকা, জি, এর দাম পড়বে 20,000 টাকা। মার্কেটে আপনারা যাচাই করে দেখলে আরো দাম অনেক বাড়তি পাবেন, আমাদের কাছে সেম মালটাই পাবেন 20,000 টাকা করে দামে, 3 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, এরপরে হচ্ছে 3টে যাওয়ার পরে এবার হচ্ছে ব্ল্যাক কালারের আমাদের কাছে 2টা ভেরিয়েন্ট আছে। ব্ল্যাক কালারের মধ্যে মানে আপনার 30 লিটারের সিঙ্গেল চেম্বার বা সিঙ্গেল ইয়াতে আর কি 2টা আছে। এই হচ্ছে ব্ল্যাক কালারের একটা, এই হচ্ছে একটা স্টেনলেস স্টিল কালার। আচ্ছা, এসএস এর কত প্রাইস? এইটা এসএস দুইটাই সেম প্রাইস, হ্যাঁ 23,000 টাকা করুন। ওয়ারেন্টি গ্যারান্টি 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। বাহ, এটার তো সার্ভিসেরও ভালো। জি, এর সার্ভিসও ভালো, কোয়ালিটিও ভালো, প্রাইসটা রিজনেবল। আচ্ছা, ডাবল চেম্বার যেটা আছে স্টিমের জন্য, সেটা এটা কমার্শিয়াল হলে ভালো হয়। এটা যদি কমার্শিয়াল, এটা দুজন কাজ করতে পারবে। এটা বেশি হেভি যাদের মনে করেন ক্লায়েন্ট যাদের বেশি সার্ভিস দিতে হয় তাদের জন্য এটা। এটার প্রাইসটা আমরা গতবার আমাদের আপনার ভিডিওতে কিন্তু 8,000 টাকা বলা আছে, 28,000। জি, কিন্তু আমরা এখন এটা প্রাইস রাখছি 25,000 টাকা মাত্র। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন। অর্ডার করার জন্য আপনার আমাদের এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই দেওয়ার যে নাম্বার আছে ফারাজ কর্পোরেশনের,
মোবাইল নাম্বার গুলো সব দেওয়া আছে, এগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন কল আপনি সবই দিতে পারবেন। প্লাস আপনারা যদি কেউ এসে দেখতে চান, 49/51 নবাবগঞ্জ রোড, লালবাগ, ঢাকা 1211। সেকশন বটতলা ঢাল ভিডিওর 1 নাম্বার গেট, এটা কিন্তু সহজ জি, লোকেশন, একদম সহজ লোকেশন, এভাবে চলে আসতে পারবেন। ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। চমৎকার এই বিজনেস আইডিয়া দেখে অবশ্যই আপনারা পারচেস করার আগে ভিডিও কল করে দেখেও নিতে পারবেন, সরাসরি আসতে পারবেন ফারাজ কর্পোরেশনের শোরুমে। জি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।